জীবনে কখনো অন্যের জন্য নিজের খুশি স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে নেই। তোমার যে শখের জামাটা, যেটা তোমার খুব পছন্দের, যেটা পরলে তোমার মা সব সময় নজর না লাগার জন্য কালো টিকা পরিয়ে দিত, বুকে টেনে যেন একটু বেশি আদর করতো, কিন্তু একটা সময় পর সে জামাটা পরে যখন তুমি তোমার প্রিয় মানুষটির সামনে গিয়ে দাঁড়াও এবং দাঁড়ানোর পর সে যখন তোমায় দেখতে খারাপ লাগছে বলে সম্বোধন করে, তার কথা শুনে নিজের শখের জিনিসকে অবহেলা করে ঘরের এক কোণে ছুঁড়ে ফেলে দিতে যেও না। তোমার প্রিয় খাবারের তালিকাগুলো কখনো অন্যের পছন্দের তালিকায় বদল করতে যেও না। তোমার অতিরিক্ত যত্ন নেওয়াটা যার কাছে ন্যাকামো, তার প্রতি কখনো যত্নশীল হতে নেই। যে তোমায় কথায় কথায় অন্যদের সাথে তুলনা করে, তাদের মধ্যে একজন হয়ে উঠতে বলে, তার কথায় সম্মতি জানিয়ে কখনো নিজেকে বদল করতে নেই। কারণ তুমি যেমন তেমনই ভালো থাকাটা জরুরি। আর যে বা যারা তোমায় ভালোবাসবে, তারা সবাই তোমার সবটা নিয়েই বাসবে, সেটা ভালো হোক কিংবা খারাপ। আর যে বা যারা তোমায় ভালো লাগার সঙ্গ দেবে, খারাপটাকে দূরে ঠেলে দিতে চাইবে, তাহলে ভেবে নিও সে বোধহয় তোমায় কখনোই ভালোবাসেনি। শীতকালে ঘুরতে আসা পরিযায়ী পাখিদের মনে আছে নিশ্চয়ই, যারা কেবল হাওয়া বদল করতে আসে মাত্র, স্থির হয়ে থাকতে নয়। তেমন কিছু কিছু মানুষ আছে যারা ভালো থাকে আগলে রেখে বাঁচতে চায়, খারাপটাকে ভুলে গিয়ে। কিন্তু তা বোধহয় কোনোদিনই সম্ভব নয়। কাউকে ভালোবাসলে তার সব কিছুকে আঁকড়ে ধরে ভালোবাসতে হয়, সেটা নিখুঁত হোক বা খুঁতযুক্ত। আর রইল বাকি নিখুঁত হওয়ার কথা, নিখুঁত শুধু রূপকথার গল্পতেই রাজকন্যা আর রাজ্যের হয়। জীবন কোনো রূপকথা নয়, একটু অগোছালো, খামখেয়ালি, বদমাইশি, সবটা মিলেমিশেই জীবন। একটা কথা সব সময় মাথায় রাখবে, যে থেকে যাবার সে থেকে যাবেই চিরকাল, আর যে না থাকার শত চেষ্টা করেও তাকে আটকে রাখতে পারবে না। এবং কাউকে ধরে রাখার জন্য নিজেকে নিখুঁত বানাতে হবে না। যে থাকার আপন ইচ্ছাতেই থেকে যাবে আজীবন, আর যে চলে যাবার সে হাজারো ভালো লাগার মাঝে একটা তুচ্ছকে খারাপ লাগার সঙ্গী করে দূরে চলে যাবে। অতএব অন্যের জন্য অন্যকে ভালো রাখতে নিজের আত্মসম্মান বিসর্জন না দেওয়াটাই ভালো। কারণ যা তোমার, সেটা তোমার নিজস্ব একান্ত। সেটা তোমার রূপই হোক বা অন্য কোনো গুণ, সবটাই তোমার নিজের।